আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটি কম্পিউটার বিল্ড করতে হলে কি কি জিনিস প্রয়োজন হয়? প্রথমত আমরা যদি কোনো কম্পিউটার বিল্ড করতে চাই বা তৈরি করতে চাই যে আমরা কম্পিউটার কিনবো, কি কি জিনিস বা কি কি জিনিস আমাদের প্রয়োজন। তো প্রথমত আমরা প্রসেসর সিলেক্ট করব। প্রসেসর কোনটা নিব? আমরা কোর i3 নিব বা কোর i7, 5, ডুয়েল কোর নিব না সেলুলার নিব। দেন তারপরে সিলেক্ট করতে হবে মাদারবোর্ড। তো মাদারবোর্ডটাও নিতে হবে সিলেকশন ম্যাচিং করে যে আমার প্রসেসরের সাথে কোন মাদারবোর্ডটা ম্যাচ করতেছে। নেক্সট আমাদের র্যাম। তো র্যামও আমাদের সেই মাদারবোর্ড অনুযায়ী ম্যাচিং করে নিতে হবে। হয়তো DDR3 মাদারবোর্ড হলে আমাদের DDR3 মাদারবোর্ড নিতে, DDR3 সাপোর্টেবল র্যাম নিতে হবে। দেন যদি DDR2 হয় তাহলে DDR2 সাপোর্টেবল র্যাম নিতে হবে। ওকে, নেক্সট আসতেছে হার্ড ডিস্ক, যেটা হলো স্টোরেজ ডিভাইস। এখন স্টোরেজ ডিভাইস হিসেবে আমরা হার্ড ডিস্ক সিলেক্ট করতে পারি অথবা SSD সিলেক্ট করতে পারি। এখন আমি এক্সাম্পল হিসেবে আমি একটি মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এবং হার্ড ডিস্ক ইউজ করেছি, সেটা আমি বলবো। তো কিছুদিন আগে সার্ভিসিংয়ে আমার কাছে একটা কম্পিউটার আসছে, সেটা বেশ কিছুদিন বলে মাস খানিকের উপরে, বছর খানিকের উপর পড়েছিল। তো এই কম্পিউটারটা অন হচ্ছিল না, ক্লায়েন্ট আমাকে বললো যে অন হচ্ছিল না। তো সেটা আমার কাছে আসছিল সার্ভিসিং করার জন্য। তো এরকম পিসি যদি আপনাদের হয়তো মাস বা বছর পরে থাকে, তাহলে সেই পিসিগুলো আগে অন করার পূর্বে ভালো করে সার্ভিসিং করে নেবেন। তা না হলে কী হবে, যে আইসি বা যে সার্কিট আছে সেখানে যে ডাস্ট জমে থাকে, সেই ডাস্ট ওই যে পিনগুলো আছে, সেটা তো আপনারা যারা এই সব টেকনিক্যাল সম্পর্কে খুব জ্ঞান, টেকনিক সম্পর্কে যারা না জানেন তারা তারা বলতে পারবে না। যারা জানে তারা বুঝতে পারতেছে যে যে পিনগুলো আছে সেই পিনগুলো যদি একই সাথে আরেকটা কানেক্ট হয়ে যায়, তাহলে শর্ট সার্কিট হতে পারে, মানে মাদারবোর্ড নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য সার্ভিসিং করে তারপর অন করা উচিত যদি করে থাকে। তো আমার কাছে যেটা আসছিল সেটা আমি সার্ভিসিং করেছি। মাদারবোর্ড আসছিল হলো আসুসের মাদারবোর্ড আমার কাছে আসছিল। মডেল নাম্বার হলো আসুস P5G41C MLX। এই মাদারবোর্ডটা কম্বো মাদারবোর্ড। এটা মাদারবোর্ডটা স্পেশালিস্ট হলো এটার, যে এই মাদারবোর্ডে DDR2 র্যাম সাপোর্ট করবে প্লাস DDR3 র্যামও সাপোর্ট করবে। বোর্ডের পিছনে যদি দেখি তাহলে নর্মালি যা যা আমরা পাচ্ছি, PS2 পোর্ট পাবো কিবোর্ড মাউসের জন্য, যে পূর্বে যে আমরা ইউজ করতাম PS2 পোর্টের কিবোর্ড মাউস, সেটা আমরা পাবো। তারপরে আমরা পাবো 4টা USB পোর্ট পাবো, 2.0 ভার্সনের যে USB পোর্টটা সেটা আমরা পাবো। তারপরে VGA তো আছেই, আর অন্যান্য পোর্ট আছে, অডিও আছে, এগুলো আছে। আর এখানে আমরা প্রসেসর হিসেবে পেন্টিয়াম ডুয়েল কোর 2.80 গিগাহার্জের যে প্রসেসরটা সেটা আমরা ইউজ করেছি। আমরা ইউজ করিনি, সেটা এখানে ইউজ করা ছিল, সেটা এখানে ছিল। আর র্যাম হিসেবে ছিল সিভিল কোম্পানির 1 GB DDR2 র্যাম ছিল এটাতে 800 গিগাহার্জের। তো এখানে আমি বারবারই প্রত্যেকবারই বলছি যে আমরা যখনই মাদারবোর্ড, প্রসেসর, র্যাম সিলেক্ট করবো তখন যেন এই তিনটার সাথে ভালো ম্যাচ থাকে। যেমন আমাদের মাদারবোর্ড যদি 800 বাস বা 1333 বাস হয়, তাহলে আমাদের প্রসেসরটাও ঠিক সেই বাসের হতে হবে, 800 বাস অথবা মেগাহার্জ বা 1333 বাসে হতে হবে, তাহলে ম্যাচ করবে। এবং র্যাম, প্রসেসর এবং মাদারবোর্ড, সেটা তিনটা ম্যাচিং থাকতে হবে। এখানে যেটা ব্যবহার করা ছিল হার্ড ডিস্কের স্যামসাং এর যেটা, সেটা
নষ্ট ছিল, মানে সেই হার্ডটা নেওয়ার পরে নতুন হার্ড ডিস্ক লাগানো হয়েছে এখানে। নতুন বলতে 300 ওয়েস্টার্ন ডিজিটালের 320 জিবির যে হার্ড ডিস্ক আছে সেটা আমরা এখানে লাগানো হয়েছে নতুন করে। মানে পূর্বে যেটা ছিল স্যামসাং সেটা নষ্ট হওয়ার কারণে এটা লাগানো হয়েছে, তো এটা আপডেট করা হয়েছে এখানে। আর বাকি সব ঠিক ছিল, তো এটা আমি সার্ভিসিং করে দিয়েছি। সার্ভিসিং রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে বা কম্পিউটার রিলেটেড কোনো কোশ্চেন থাকে বা সার্ভিসিং করাতে চান বা রিপেয়ার করাতে চান, তাহলে আমাদের সাথে নিচে দেওয়া ডিসক্রিপশন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, বিশেষ করে প্রসেসর, মাদারবোর্ড, র্যাম চিনতে এবং এটার সিলেকশন করতে। আজকের জন্য এখানে। আসসালামু আলাইকুম।